গোপীনাথ, তুমি তো সকলই পারো। দুর্জনে তাড়িতে তোমার শকতি কে আছে পাপীর আর। হে মাধব, তুমি তো সবকিছুই পারো। তুমি তো পারো আমাকে মায়া থেকে উদ্ধার করে তোমার শ্রীচরণ কমলে ঠাঁই দিতে। কত জনকে এভাবে তুমি উদ্ধার করেছো। কিন্তু আমি যে মহাপাপী গো মাধব। তাই বুঝি তুমি তোমার শ্রীচরণে নিয়ে যাচ্ছ না? জানি আমি ভীষণ পাপী, খুব খল দুর্বৃত্ত। জানো মাধব, তোমাকে ভুলে গিয়ে এ মনে কত নোংরা জমেছে। এই নোংরা মনে তাই তো তোমার প্রতি আমার ভক্তি জাগছে না। কিন্তু এখন তোমাকেই যে এই মলিন মনকে পরিষ্কার করতে হবে গো মাধব। তোমারই কেবল এই শক্তি আছে। আমার মতো মহাপাপীকে তুমি পারো সব পাপ নাশ করে হৃদয়ে ভক্তি প্রেম দিয়ে তোমার চরণে ঠাঁই দিতে। হে মাধব, তোমার নামেই তো সকল পাপ নাশ হয়। বর্তমানস্তু যৎ পাপম যদ ভূতম যদ ভবিষ্যতি তৎসর্বম নির্দত্যাসু গোবিন্দ না হলে কীর্তনাথ। যে পাপ বর্তমানে হচ্ছে, যে পাপ হয়েছে, যে পাপ হবে, তৎসমুদয় পাপ ভগবানের নাম কীর্তন রূপ অগ্নিতে তৎক্ষণাৎ নিশ্চয়ই দগ্ধ হবে। হে মাধব, কৃপা করো, তোমার নাম যেন অন্তরে প্রবেশ করে। এই অন্তরে যেন প্রবেশ করে গো গোপীনাথ। তুমি কৃপা পারাবার জীবের কারণে আসিয়া প্রপঞ্চে লীলা কইলে সুবিস্তার। হে গোবিন্দ, জীব তোমাকে ভুলে এই জগতে অনিত্য বস্তুকে ভোগ করবার বাসনা কারণে নানা পাপ করছে, নানা অপরাধ করছে। কিন্তু এমনই তুমি দয়াময় হে মাধব, জীবের এত পাপ থাকা সত্ত্বেও, তোমাকে ভুলে থাকা সত্ত্বেও, তবুও তুমি জীবকে উদ্ধার করবার জন্য বারবার জগতে লীলা প্রকাশ করছো। ওগো প্রাণনাথ, তুমি মহান, তুমি প্রেমময়, তুমি একমাত্র পরম প্রেমিক। গোপীনাথ, আমি কি দোষের দোষী? অসুর সকল পাইল চরণ বিনোদ থাকিল বসি। হে গোবিন্দ, কত পাপী, কত পাপী দাবিকে তুমি উদ্ধার করলে। আমি জানি আমি মহাপাপী, কিন্তু তুমি তাদেরকে উদ্ধার করেছো মানে আমাকে উদ্ধার করতে হবে। এটাই তোমার শ্রীচরণ কমলে আমার প্রার্থনা গো। তোমার চরণে ফিরে যেতে চাই। বলো, এতে আমার কি দোষ? আমি তো তোমারই, তুমি আমারই। আমি হাজার পাপ করেছিও, তবুও তোমাকে পাওয়ার জন্য তোমার অপেক্ষায় বসে রব, যতদিন না তুমি এসে তোমার চরণ কমলে ঠাঁই দিচ্ছ।